हाय नमस्कार बंधु, गुड मॉर्निंग। आमी चंदन मल्लिक, तुम्हारा देखो हमारे यूट्यूब चैनल। हमारे यूट्यूब चैनले तुम्हारे सकल के स्वागत। बंधुरा तुम्हारा केमन आछो? आशा करछि तुम्हारा सकले खूब भालो आछो, आमिओ खूब भालो आछि। बंधुरा तुम्हारे जीवने एकटाई लक्ष्य, एकटाई गोल, एकटाई अपरचुनिटी, एकटाई टार्गेट, माध्यमिक 2022। और माध्यमिक 2022 तुम्हारे प्रत्येक के जरा फलो करो तर प्रत्येक के इंग्लिश क्वेश्चन पेपर 100 out of 100 100 ही 100 पे देखा था। हाँ बंधुरा, तुम्हारे जैसे दम थको तारा 100 ही 100 पे देखिए दाओ। माध्यमिक 2022 और मात्र कैकटा मासर बेपार, तुम्हारा आज थी परिश्रम शुरू करो, आज थी तुम्हारा संग्राम शुरू करो, एक दिन तुम्हारा फल पा। तुम्हारे निजेद के प्रमाण करार समय चले बंधुरा, बसे थे ना, तुम्हारा परिश्रम करते शुरू करो, जेमन परिश्रम कर तेम फल पा। तो बंधुरा आज थी तुम्हारा शुरू करो। बंधुरा आज के राय एंड मार्टिन इंग्लिश क्वेश्चन बैंक 2022 माध्यमिक प्रिपारेशन ओपर मॉडल क्वेश्चन पेपर 18 तुम्हारे संगे खूब सुंदर भाव आलोचना करब। एखान सीन अनसिन ग्रामर राइटिंग जा किछु आछे समस्त किछु सुंदर भाव तुम्हारे संगे आलोचना करब। तुम्हारा अवश्य शेष पर्यंत मन दिए भालो करे शुनबे आर देखबे, तबे तुम बुझते पारबे। बंधुरा तुम्हारा जदि शेष पर्यंत शोनो आर देखो, आमि कथा दिच्छि तुम्हारे टाइमटा नष्ट होबे ना, बरं तुम्हारा प्रत्येकटा क्वेश्चन भालो करे बुझते पारबे। और बंधुरा समस्त क्वेश्चनगुलोर आंसर आमि लिखे थाकि सेइगुलो जदि तुम्हारे पछंद ना हय, आमि सब समय तुम्हारे बोली तुम्हारा निजेरा लेखो। तुम्हारा जदि निजेरा लेखो ताहले निजेदेर मध्ये एकटा कन्फिडेंस आसबे एबं सेखाने 100% पावार सम्भावना बेड़े जाबे। तो बंधुरा तुम्हारा सब समय निजेरा चेष्टा करबे, निजेरा सेल्फ इंडिपेंडेंट हो जाओ, कारोर ओपर निर्भर करार दरकार नय। बंधुरा तुम्हारे एखान थेके किछु आमि होम टास्क दिए देव, तुम्हारा अवश्य होम टास्कगुलो कमेंट करे जानाते पारो, बा केउ केउ पारले मेल करबे, देखो डेस्क्रिप्शन बक्से मेल आईडी दिया आछे। तो बंधुरा तुम्हारा किन्तु अवश्य निजेरा समस्त किछु प्रैक्टिस करो, राइटिंगगुलो निजेरा लेखार चेष्टा करो, देखबे निजेदेर मध्ये कन्फिडेंस आसबे। बंधुरा तुम्हारा अवश्य शेष पर्यंत मन दिए भालो करे शुनबे आर देखबे, तबेई तुम्हारा बुझते पारबे। यदि बुझते पारो भालो लागे अवश्य एकटा लाइक करे छाड़बे, खराब लागले डिसलाइक करे देबे। कोनो किछु बलार थाकले, कोनो किछु उपदेश देयार थाकले अवश्य कमेंट बक्से कमेंट करबे, आमि तोमादेर कमेंटेर जन्य अपेक्षा करब। बंधुरा आमि चाई आमार पश्चिमबंगेर प्रत्येकटा बंधु बान्धवीके, पश्चिमबंगेर प्रत्येकटा भाई बोनके साहाज्य करते चाई। यदि तोमार सत्यि भिडियोटी भालो लेगे थाके अवश्य शेयर करे प्रत्येककेई देखार सुयोग करे देबे। तो चलो शुरू करछि, देखे नाओ मडेल क्वेश्चन पेपर 18। बंधुरा देखो आज के हमारे मॉडल क्वेश्चन पेपर 18, स्कूलें नाम आलिपुरदुआर एमसी उइलियम हाई स्कूल एचएस, सर विप्लव रतन सरकार। प्रथम राय एंड मार्टिन एवं सर विप्लव रतन सरकार महाशय के असंख्य धन्यवाद जाना। बंधुरा सिने प्रवेश कर सीन टी ना हो नयनतारा सेहगाल रचित द पासिंग एवे अब बापुर यूनिट 2 থেকে নেওয়া হয়েছে। क्वेश्चन ইয়ার দিকে क्वेश्चन, टिक द करेक्ट अल्टारनेटिव टू कमप्लीट द फलोइंग सेंटेंसेस 1 × 5 = 5। फार्ष्ट क्वेश्चन, क्वेश्चन नंबर 1, पीपल केम टू अटेंड गांधीजीज फ्यूनरल प्रोसेशन मच अर्लियर। पीपल केम टू अटेंड गांधीजीज फ्यूनरल प्रोसेशन मच अर्लियर। क्वेश्चन नंबर 2, पद्मासी वाज मिसेस नायडूज डॉटर। पद्मासी वाज मिसेस नायडूज डॉटर। क्वेश्चन 3, वॉकिंग इन द प्रोसेशन वाज पेनफुल। वॉकिंग इन द प्रोसेशन वाज पेनफुल। क्वेश्चन 4, पीपल वेटेड फॉर द प्रोसेशन, एखे देखो तीनटे प्रिपोजिशन दिया आछे ऑन एट इन, एखे हबे इन। पीपल वेटेड फॉर द प्रोसेशन इन द स्ट्रीट, इन द स्ट्रीट। पीपल वेटेड फॉर द प्रोसेशन इन द स्ट्रीट। क्वेश्चन 5, पद्मासी सेड दैट दे वुड वॉक। पद्मासी सेड दैट दे वुड वॉक। बीएड दागेर क्वेश्चन, कमप्लीट द फलोइंग सेंटेंसेस हुईथ इनफरमेशन फ्रम द अबाव टेक्सट 1 × 3 = 3। तीनटे देवा होइछे, एक नम्बर करा आछे प्रथम क्वेश्चन, फार्ष्ट क्वेश्चन, क्वेश्चन नम्बर 1, थाउजेंड्स वाच्ड द प्रोसेशन साइलेंटली। थाउजेंड्स वाच्ड द प्रोसेशन साइलेंटली। थाउजेंड वाच्ड द प्रोसेशन साइलेंटली। क्वेश्चन नम्बर 2, बापू ले ऑन एन ओपेन ट्रक कवर्ड हुईथ फ्लावर्स। बापू ले ऑन एन ओपेन ट्रक कवर्ड हुईथ फ्लावर्स। क्वेश्चन नम्बर 3, गांधीजीज फ्यूनरल वाच टू टेक प्लेस द डे आफ्टर हिज डेथ। गांधीजीज फ्यूनरल वाच टू टेक प्लेस द डे आफ्टर हिज डेथ। सीएर दागर क्वेश्चन, सीएर क्वेश्चन ट्रू एंड फल्स, यदि ट्रू है टी लिखते हैं, फल्स हम एफ लिखते हैं, तर संगे सपोर्टिंग स्टेटमेंट जो करते बला है, नम्बर आज 2 × 2 = 4। क्वेश्चन आज दो नम्बर आज 4 নম্বর 2 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, দ্য ক্রাউড ওয়াজ নট সো ডেন্স ফলস। দ্য ক্রাউড ওয়াজ নট সো ডেন্স ফলস। সাপোর্টিং স্টেটমেন্ট, ইট ওয়াজ ইম্পসিবল টু মুভ ইন দ্য থিক ক্রাউড, কোটেশনের মধ্যে লিখবে কিন্তু, ইট ওয়াজ ইম্পসিবল টু মুভ ইন দ্য থিক ক্রাউড। কোশ্চেন নাম্বার 2,
থাউজেন্ডস অফ পিপল আর ক্রাইং, এটা ট্রু হবে? হ্যাঁ, আগেরটা ফলস হলো, আগেরটা ফলস হলো, ওকে, এটা বলতে হয়তো ভুলে গেছি আমি, পড়ে দিচ্ছি আবার। দ্য ক্রাউড ওয়াজ নট সো ডেন্স, এটা ফলস হবে। সাবন স্টেমে ইট ওয়াজ ইম্পসিবল টু মুভ ইন দ্য থিক ক্রাউড। নাম্বার টু, থাউজেন্ডস অফ পিপল আর ক্রাইং, ট্রু। সাবন স্টেমে থাউজেন্ডস অফ পিপল ওয়েপ্ট, থাউজেন্ডস অফ পিপল ওয়েপ্ট। বন্ধুরা, এরপরে আমরা পোয়েম থেকে কোশ্চেনগুলো আলোচনা করব। পোয়েমটি নেওয়া হয়েছে জন ম্যাসফিল্ড রচিত সি ফিভার থেকে নেওয়া হয়েছে। এর দেখার কোশ্চেন, আনসার দ্য ফলোইং কোশ্চেন্স, ওয়ান ইন্টু ফোর ইকুয়াল টু ফোর। ফার্স্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার ওয়ান, ডিউরিং হোয়াট টাইম অফ দ্য ডে ডাজ দ্য পোয়েট উইশ টু গো ডাউন টু দ্য সিজ। বন্ধুরা, তোমরা কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের মার্ক দেখে নেবে কত করে দিয়েছে, কত নাম্বার আছে, সেই অনুযায়ী, সেই নাম্বার অনুযায়ী তোমরা কিন্তু আনসারগুলো লিখবে। অযথা বেশি বড় করে লিখবে না, যেটুকু চেয়েছে সেটুকু লিখবে, যথাযথ লিখবে, পারফেক্ট নাম্বার পাবে। ফার্স্ট কোশ্চেন, ডিউরিং হোয়াট টাইম অফ দ্য ডে ডাজ দ্য পোয়েট উইশ টু গো ডাউন টু দ্য সিজ। ভীষণ ইজি কোশ্চেন। দ্য পোয়েট উইশেস টু গো ডাউন টু দ্য সিজ অ্যাট নাইট, দ্য পোয়েট উইশেস টু গো ডাউন টু দ্য সিজ অ্যাট নাইট। কোশ্চেন নাম্বার টু, হোয়াট কাইন্ড অফ ডে ডাজ দ্য পোয়েট প্রেফার ফর স্লিং, হোয়াট কাইন্ড অফ ডে ডাজ দ্য পোয়েট প্রেফার ফর স্লিং। কবি ওই যাত্রার জন্য কী ধরনের দিন চেয়েছে? দ্য পোয়েট প্রেফার্স আ উইন্ডি ডে উইথ দ্য হোয়াইট ক্লাউডস ফ্লাইং ফর স্লিং। তো বন্ধুরা, প্রত্যেকটি কোশ্চেনের আনসার আমি যেগুলো লিখেছি তোমাদের পছন্দ নাও হতে পারে, তোমরা কিন্তু নিজেরা লেখার চেষ্টা করবে, আমি তোমাদের ক্রিয়েটিভিটি দেখতে চাই। দ্য পোয়েট প্রেফার্স আ উইন্ডি ডে উইথ দ্য হোয়াইট ক্লাউডস ফ্লাইং ফর স্লিং। ওকে, এই কোশ্চেন নাম্বার থ্রি অ্যান্ড কোশ্চেন নাম্বার ফোর আগে করা দিয়ে করে দেওয়া হয়েছে, এগুলো তোমাদের হোমওয়ার্ক। তোমরা এই কোশ্চেন দুটো ভালো করে করবে। কোশ্চেন দুটো বলে দিচ্ছি আমি, নেম দ্য পোয়েট অ্যান্ড দ্য পোয়েম, ভীষণ ইজি কোশ্চেন একটা। আর চার নম্বরে এই কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, ভিভিআই, তোমরা ভিভিআই দিয়ে দিলাম, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। হোয়াট ডাজ ব্লোন ব্লোন স্পিউম সিগনিফাই, হোয়াট ডাজ ব্লোন স্পিউম সিগনিফাই, এটা আর একটা মডেল কোশ্চেন পেপার আলোচনা করা করে দেওয়া হয়েছে। তোমরা যারা ফলো করো আমাকে নিশ্চয়ই দেখেছো আমি যেটা লিখেছি। বন্ধুরা, আমি চাই তোমরা এটা নিজেদের মতো করে লিখে দেখাও, যার লেখাটা সুন্দর হবে। আমি বলছি পরের মডেল কোশ্চেন পেপার অর্থাৎ 19 আলোচনার আগে তার সে যে সে কী লিখেছে সেই লেখাটা আমি আমার ভিডিওটিতে পাবলিশ করবই, প্রমিস। তোমরা নিজেরা ক্রিয়েটিভিটি দিয়ে লিখে দেখাও এই কোশ্চেনের আনসারটা। নেক্সট কোশ্চেন, কোশ্চেন বিয়ের দেখার কোশ্চেন, টিক দ্য কারেক্ট অল্টারনেটিভ টু কমপ্লিট দ্য ফলোইং সেন্টেন্সেস, ওয়ান ইন্টু ফোর ইকুয়াল টু ফোর, ভীষণ ইজি টাস্ক। ফার্স্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার ওয়ান, দ্য শিপ মাস্ট বি টল, দ্য শিপ মাস্ট বি টল। নাম্বার টু, দ্য শিপ উইল বি গাইডেড বাই এ স্টার, দ্য শিপ উইল বি গাইডেড বা এস্টার। নাম্বার থ্রি, দ্য পোয়েট ক্যান নট ডিনাই দ্য কল অফ দ্য রানিং টাইড, দ্য পোয়েট ক্যান নট ডিনাই দ্য কল অফ দ্য রানিং টাইড। কোশ্চেন নাম্বার ফোর, দ্য পোয়েট এক্সপেক্টস টু হিয়ার দ্য ক্রাই অফ দ্য সিগলস, দ্য পোয়েট এক্সপেক্টস টু হিয়ার দ্য ক্রাই অফ দ্য সিগলস। বন্ধুরা, এরপরে আমরা আনসিন থেকে কোশ্চেনগুলো আলোচনা করব। বন্ধুরা, এই আনসিনটা ভীষণ একটা ইন্টারেস্টিং আনসিন দেওয়া হয়েছে, জুলিয়াস সিজারের উপর আনসিনটা দেওয়া হয়েছে, খুব ইন্টারেস্টিং আনসিন, ভীষণ সুন্দর আনসিন, তোমরা নিজেরা বাড়িতে পড়ে নেবে, দেবে বুঝতে পারবে, ভীষণ ইজি আনসিন। প্রথম কোশ্চেন, এর দেখার কোশ্চেন, টিক দ্য কারেক্ট অল্টারনেটিভ টু কমপ্লিট দ্য ফলোইং সেন্টেন্সেস, ওয়ান ইন্টু সিক্স ইকুয়াল টু সিক্স, ছটা দেওয়া হয়েছে, এক নম্বর করা আছে। প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার ওয়ান পড়ছি, ডিউরিং সিজারস টাইম দ্য সিনেট ওয়াজ দ্য গভর্নিং বডি অফ রোম, ডিউরিং সিজারস টাইম দ্য সিনেট ওয়াজ দ্য গভর্নিং বডি অফ রোম। কোশ্চেন নাম্বার টু, সিজার ওয়েন্ট অন আ মিলিটারি ক্যাম্পেন ইন দ্য ইস্ট, সিজার ওয়েন্ট অন আ মিলিটারি ক্যাম্পেন ইন দ্য ইস্ট, সিজার ওয়েন্ট অন আ মিলিটারি ক্যাম্পেন ইন দ্য ইস্ট। কোশ্চেন নাম্বার থ্রি, পপি ফ্লেড ইন 49 বিসি টু গ্রিস, পপি ফ্লেড ইন 49 বিসি টু গ্রিস। কোশ্চেন নাম্বার ফোর, সিজার ইনভেটেড ব্রিটেন ইন 55 অ্যান্ড 54 বিসি, সিজার ইনভেটেড ব্রিটেন ইন 55 অ্যান্ড 54 বিসি। কোশ্চেন নাম্বার ফাইভ, সিজার ওয়াজ বর্ন ইন 100 বিসি, সিজার ওয়াজ বর্ন ইন 100 বিসি। কোশ্চেন নাম্বার সিক্স, সিজার কেম ব্যাক টু রোম ভিক্টোরিয়াস, সিজার কেম ব্যাক টু রোম ভিক্টোরিয়াস। বন্ধুরা, বিয়ের দাগের কোশ্চেন, আনসার দ্য ফলোইং কোশ্চেন, টু ইন্টু থ্রি ইকুয়াল টু সিক্স, তিনটে কোশ্চেন দেওয়া আছে, দু নম্বর করে আছে। প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার ওয়ান পড়ছি, আর প্রথমের কোশ্চেনটা ট্যাগ করে দেওয়া আছে, পার্ট পার্ট করে উত্তর আছে, ওয়ান প্লাস ওয়ান। ওকে, ফার্স্ট কোশ্চেন, হোয়াট ব্রট অল অফ ওয়েস্টার্ন ইউরোপ আন্ডার দ্য রোমান কন্ট্রোল। ফার্স্ট পার্টটা বুঝতে পারলে, আবার পড়ছি, হোয়াট ব্রট অল অফ ওয়েস্টার্ন ইউরোপ আন্ডার দ্য রোমান কন্ট্রোল। নেক্সট পার্ট,
হোয়েন ডিড দ্য গেলিক ওয়ার ওকার, হোয়েন ডিড দ্য গেলিক ওয়ার্স ওকার, ফার্স্ট কোয়েশ্চেনের আনসার পড়ছি। দ্য কনকাস্ট অফ গার্ল মানে ফ্রান্স, দ্য কনকাস্ট অফ গার্ল ফ্রান্স ব্যাকেটে, তারপরে তোমরা কোশ্চেনটা দেখে দেখে লিখবে, ব্রড অল অফ ওয়েস্টার্ন ইউরোপ আন্ডার রোমান কন্ট্রোল, দ্য কনকাস্ট অফ গার্ল ব্যাকেটে ফ্রান্স লিখবে, তারপর লিখবে ব্রড অল অফ ওয়েস্টার্ন ইউরোপ আন্ডার দ্য রোমান কনফ্লিক্ট। সেকেন্ড পার্টের আনসার, হোয়েন ডিড দ্য গেলিক ওয়ার্স অকার, দ্য গেলিক ওয়ার্স অকার্ড ইন 58-51 বিসি, গেলিক ওয়ার্স অকার্ড ইন 58-51 বিসি। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার টু, ভালো করে শোনো, কোয়েশ্চেন নাম্বার টু, হোয়াই ডিড আ স্মল গ্রুপ অফ মেন ক্লোজেস্ট টু সিজার ডিসাইডেড টু মার্ডার হিম, হোয়াই ডিড আ স্মল গ্রুপ অফ মেন ক্লোজেস্ট টু সিজার ডিসাইডেড টু মার্ডার হিম। তো আনসার পড়ছি, দ্য স্মল গ্রুপ অফ মেন ফিয়ার দ্যাট সিজার্স পপুলারিটি উইথ দ্য পিপল মাইট মেক, এটা হিম হবে না, মাইট মেক দেম টাইরান্টস করে দেবে, টাইরান্টস, সো দে ডিসাইডেড টু মার্ডার হিম। দ্য স্মল গ্রুপ অফ মেন ফিয়ার দ্যাট সিজার্স পপুলারিটি উইথ দ্য পিপল মাইট মেক দেম টাইরান্টস, সো দে ডিসাইডেড টু মার্ডার হিম। কোশ্চেন নাম্বার থ্রি, হু সারাউন্ডেড জুলিয়াস সিজার অ্যান্ড দেন হোয়াট হ্যাপেন টু হিম, হু সারাউন্ডেড জুলিয়াস সিজার অ্যান্ড দেন হোয়াট হ্যাপেন টু হিম, বুঝেছ? কোশ্চেনটা দুটো পার্ট দিয়ে আছে, আমি পড়ছি। আ স্মল গ্রুপ অফ মেন সারাউন্ডেড জুলিয়াস সিজার অ্যান্ড আফটার দ্যাট দে স্ট্যাবড হিম, তারা তাই ঘিরে ধরলো এবং তারপরে ছোঁড়া গেঁথে দিল তার পেটেতে, বুঝতে পারলে? গল্পটা খুব সুন্দর গল্প আছে, না পড়লে তোমরা বুঝতে পারবে না। আ স্মল গ্রুপ অফ মেন সারাউন্ডেড জুলিয়াস সিজার অ্যান্ড আফটার দ্যাট দে স্ট্যাবড হিম। তো বন্ধুরা, এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, তোমরা অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলেছো যে দাদা তুমি কেন এটা আনসিনটা পড়ছো না। তো আনসিনটা আমি প্রথমে প্রথমে পড়তাম, পড়তে অনেকটা সময় চলে যেত, তো সেই সময়টা কি হতো, আমার লেন্থি হয়ে যেত, মানে ভিডিওটা অনেকটা লেন্থি হয়ে যেত, 27 মিনিট হয়ে যেত, 28 মিনিট হয়ে যেত, তোমরা দেখেছো, বা 30 মিনিটও হয়ে যেত, তোমরা দেখেছো। তো সেখানে 28 মিনিট 30 মিনিটে ভিডিও করলে প্রবলেম কোথায় হয়, যখন আমি এডিট করতে যাই না, তখন ওই পিকচার কোয়ালিটিতে একটু সমস্যা এসে যায়। না হলে পড়া কোনো উচিত, পড়া তো আমার একটা, পড়লে তো ভালোই হতো, তোমাদের কাজে লাগতো। তো আমি দেখছি, আমি একটা নতুন সফটওয়্যার নামাচ্ছি, তো সেটাতে যদি হয়ে যায় তো আমি নেক্সট টাইম থেকে পড়ার চেষ্টা করব। ওকে, তো তোমাদের রিকোয়েস্ট আমি রাখব, অবশ্যই রাখব। বন্ধুরাম, সিয়ের দাগের কোশ্চেন, কমপ্লিট দ্য চার্ট উইথ ইনফরমেশন ফ্রম দ্য প্যাসেজ 2×4=8। চারটে কোশ্চেন আছে, 2 নম্বর করে আছে 8 নম্বর, দেখো ভালো করে, 8 নম্বর পেতেই হবে কিন্তু তোমাদেরকে। তোমরা দেখো, তোমরা যে 2 নম্বর দিয়ে আছে বলে যে অনেকগুলো ওয়ার্ড দিয়ে লিখবে সেটা কিন্তু ব্যাপার নয়, তোমরা দেখবে যে কি ছকটা দিয়েছে, কজ ইফেক্টের ছক না আদার্স অন্য কোনো ছক। যদি কজ ইফেক্টের হয় নিশ্চয়ই দুটো ভ্যারিয়েন্স করে দেওয়া থাকবে, হয়তো কজের ঘরে কিছু লেখা থাকবে, ইফেক্টের ঘরে কিছু লেখা থাকবে। সেক্ষেত্রে তোমরা দেখে নেবে কেমন করে আনসারটা ওরা লিখেছে, সেই মতো তোমরা কিন্তু লিখবে, অযথা টেক্সট দিয়ে প্যাসেজ দিয়ে দেখে দেখে অতটা লিখবে তার কোনো মানেই হয় না। তোমরা দেখে নেবে যে কইটুকু আনসার কোশ্চেনের মধ্যে অন্য কোশ্চেনের ক্ষেত্রে লেখা আছে সেইটুকু তোমরা দেখবে ভালো করে, তারপরে অন্য যে কোশ্চেনগুলো অ্যাটেম্প করতে পারছে সেই আনসারগুলো তোমরা লিখবে, সেই মতো লিখবে, তবে কিন্তু পারফেক্ট নাম্বারটা আসবে। তো দেখো, কজ আর ইফেক্ট, প্রথমে ইফেক্টের ঘরে দেওয়া আছে, মানেটা বলে দিচ্ছে, কজ মানে কারণ, ইফেক্ট মানে হচ্ছে ফলাফল। ইফেক্টের ঘরে আছে, দ্য সিনেট ফিয়ার্ড সিজার, সিনেট সিজারকে ভয় পেয়েছিল, তার কারণটা কী, তার কারণটা দেখো আমি এখানে একটু বড় হয়েছে লেখা বলে ধরে নেতা আমি নিচে লিখেছি। হ্যাঁ, তার কারণ দেখো, ফার্স্ট একে দেখে কোশ্চেন, এটা সিজার্স পপুলারিটি উইথ দ্য পিপল মাইট মেক হিম আ টাইরান্ট, মানে সিজার মানে জুলিয়াস সিজার লোকেদের মধ্যে এতটাই জনপ্রিয় হয়েছিল যে তাকে হিরো করে দিয়েছিল, তাকে সম্রাট করে দিয়েছিল, আর সেটাই ভয় পেয়েছিল সেনেট যে তার জনপ্রিয়তা হয়তো তাকে একটা অত্যাচারী করে দিতে পারে, সেই জন্য সে ভয় পেয়েছিল এবং তাকে হত্যা করেছিল, বুঝতে পারলে না, পারলে না। নাম্বার টু, দ্বিতীয় কোশ্চেনটা, দ্বিতীয় কোশ্চেনটা কজের ঘরতে দেওয়া হয়েছে, হ্যাঁ ভালো করে দেখে নাও, সিজার অ্যাডভান্সড, সিজার অগ্রসর হলো, তার ফলে কী হলো, তার ফলে পপি অ্যান্ড দ্য সেনেট রিট্রিটেড, তার ফলে পপি এবং যে সেনেট ছিল সে সেনেট পিছু হটলো। ওকে, নাম্বার থ্রি, সিনেট সেন্ট সিজার আ মেসেজ, সেন্ট সিজারকে একটা বার্তা পাঠালো, তার ফলে কী করলো, তার ফলে সিজার কী করলো দেখে নাও, বিং এনরেজ, রেগে গিয়ে সিজার মার্চ টুয়ার্ডস রোম,
রেগে গিয়ে সিজার ডাইরেক্ট একদম রোমের দিকে অগ্রসর হতে শুরু করলো। বিং এনরেজড সিজার মার্চড টুয়ার্ডস হিম, সৈন্যদল নিয়ে একদম রোমের দিকে যাত্রা শুরু করলো। ওকে লাস্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, কজের ঘরেতে দেওয়া হয়েছে, ফলাফলটা লিখতে বলেছে সিজার রিটার্ন টু রোম ট্রায়াম্ফ্যান্ট, সিজার জিতে রোমে ফিরে এসেছে। তার ফলে কী হলো? তার ফলে মানুষের মধ্যে একটা ভয়, মানে সেনেটের মধ্যে একটা ভয় ঢুকে গেলো। বুঝতে পারলে না, পারলে না, সিজার রিটার্ন টু রোম ট্রায়াম্ফ্যান্ট, কী বলে, জয়লাভ করে সে ফিরে আসছে। তার ফলে কী হলো? তার ফলে আমি নিচে লিখে রেখেছি তোমাদের জন্য, দেখো না। হ্যাঁ, কোশ্চেন 4, আ স্মল গ্রুপ অফ মেন ক্লোজেস টু সিজার ফিয়ার দ্যাট হিজ পপুলারিটি উইথ পিপল মাইট মেক হিম এ টাইরেন্ট। সে ভাবলো, তার ফলে কী হলো, একটা ছোটো লোকেদের দল, মানে ছোটো লোক বলতে কী, মানে স্মল গ্রুপ আর কি, ছোটো দল, সেই ছোটো দল লোকজনের একটা ছোটো দল, স্পষ্ট কথা, লোকজনের একটা ছোটো দল যারা সিজারের কাছাকাছি ছিল, তারা ভয় পেয়ে গেল যে এত জনপ্রিয়তা হয়তো আমাদের সিনেটকে কী করে দিতে পারে, সিনেটকে টাইরেন্ট মানে অত্যাচারী ঘোষণা করে দিতে পারে। বন্ধুরা, এরপরে আমরা গ্রামার অ্যান্ড ভোকাবুলারি আলোচনা করব। ফার্স্ট, চারের দাগের, চুজ দ্য কারেক্ট অল্টারনেটিভ টু ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস 1×3=3। এখানে ব্র্যাকেট থেকে সঠিক অল্টারনেটিভ থেকে, মানে সঠিক আনসারটি বেছে নিতে বলেছে। পড়ছি, অন এপ্রিল 19, 1975 ইন্ডিয়া এন্টার্ড কেন হলো, পাস্ট টেন্সে কেন হলো, কারণ 1975 সালটা আজকের সাল, অনেক যুগের আগের সাল, তাই 1975 মানে এন্টার্ড, পাস্ট টেন্স, এন্টার্ড দ্য স্পেস এজ। অন দিস হিস্টোরিক ডে ইন্ডিয়া লঞ্চ করেছিল, মানে শুরু করেছিল বা লঞ্চ যাত্রা করেছিল হিজ ইটস ফার্স্ট এভার স্যাটেলাইট, ইট ওয়াজ নেম। দেখো, এখানে হেডটা আমি প্রথমে নাম দিয়ে দিয়েছিলাম, দাগ দিয়ে দিয়েছিলাম, হেড হবে না, কেন হবে না, কারণ এই যে স্যাটেলাইট লঞ্চ হচ্ছে সেটা কারোর দ্বারা লঞ্চ করা হচ্ছে, পাস্ট টেন্স মানে কি প্যাসিভ ভয়েস হবে, প্যাসিভ ভয়েস হবে, তাই ওয়াজ লঞ্চ করা হচ্ছে, এটা হ্যাড নেমড হতো, কিন্তু হলো না কেন, কারণ হ্যাডের পর বিন বসে প্যাসিভ ভয়েস আমরা জানি সকলে, তাহলে ওয়াজ নেমড, হ্যাঁ ওয়াজ নেমড দ্য আরিয়াভট্টা আফটার দ্য গ্রেট ফিফথ সেঞ্চুরি অ্যাস্ট্রোনমার অ্যান্ড ম্যাথামেটিশিয়ান। বুঝতে পারলে না, পারলে না, আমি বলে দিচ্ছি আরেকবার ঠিক কী বসছে। প্রথম শূন্যস্থানে বসলো এন্টার্ড, দ্বিতীয় শূন্যস্থানে বসলো লঞ্চ, তৃতীয় শূন্যস্থানে মানে লাস্ট শূন্যস্থানে বসছে ওয়াজ নেমড। বুঝতে পারলে বন্ধুরা, দেখো পাঁচে থেকে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন দেওয়া হয়েছে, আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন 1×3=3, তিনটে শূন্যস্থান আছে, এক নম্বর আছে, তিন নম্বর। ওকে, তোমরা কিন্তু আর্টিকেল আর প্রিপোজিশন খুব ভালো করে শিখে রাখবে, কিন্তু একটা যেন মিস না যাও, মানে কোথায় কোনো রকম যেন মিস না যায়, কোনো ফল্ট যেন না যায়। বুঝতে পারলে না, পারলে না, হোয়েন দেয়ার মাদার স দ্য কাইট প্যাচড উইথ দ্য লেটার সি টার্ন্ড পেল, ইট ওয়াজ দ্য ভেরি লেটার সি হ্যাড ওয়ান্স রিটার্ন টু হার মাদার। প্রথম শূন্যস্থানে টু, নেক্সট উইথ, আর শেষে টু। বন্ধুরা, তোমরা আমাদের তো আটটা লেসন আছে মোট, ইংরাজিতে ভীষণ একটা ভীষণ বড় অ্যাডভান্টেজ, আটটা লেসন আছে, মানে ভাবো তোমাদের হাতে কতটা সুযোগ দিয়েছি। এই আটটা লেসনের টেক্সটার প্রত্যেকটা লাইন ওয়ার্ড একদম মুখস্থ করে নেবে, কোথাও কোনো রকম ফাঁক দেবে না, একদম পুরো টেক্সট মুখস্থ করে নেবে। বুঝতে পারলে না, পারলে না। বন্ধুরা, আমি টেক্সট পড়ানো শুরু করেছি, মানে একদম প্রথমে ফাদার সেলফ আছে, ফাদার সেলফ ইউনিট টু হয়তো হয়েছে, তো আমি তোমাদেরকে আমার পড়াটা দেখতে বলবো, অনুরোধ করব। বন্ধুরা, তোমরা অবশ্যই ফলো করতে পারো, ওখানে আমি দেখবে একটা করা আছে, কী বলে, প্লেলিস্ট করা আছে, প্লেলিস্টে ফাদার সেলফ বলেই প্লেলিস্ট করা আছে, বা ক্লাস 10 বলে প্লেলিস্ট করা আছে, আমার ইতিমধ্যে মনে করছিলাম, তোমরা ওখান থেকে কিন্তু ফলো করার চেষ্টা করতে পারো। তো সেখানে দেখবে আমি কেমন পড়াচ্ছি, যদি তোমাদের পড়াটা ভালো লাগে তো ভালো, যদি কোনো ফল্ট হয় অবশ্যই তোমরা কিন্তু আমাকে বলতে পারো। তোমরা কিন্তু ওই প্লেলিস্টটা, মানে তোমার ফাদার সেলফ বা টেক্সটগুলো পড়ার জন্য আমি যে ভিডিও করছি সেই ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করলাম, তোমরা দেখে নেবে। বন্ধুরা, এরপরে আমরা ডু অ্যাজ ডাইরেক্টেডগুলো আলোচনা করবো। 1×3=3, তিনটে কোশ্চেন আছে, এক নম্বর আছে, ফার্স্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1 পড়ছি, মাই পার্স হ্যাজ বিন স্টলেন, ভয়েস চেঞ্জ করতে বলেছে, মাই পার্স হ্যাজ বিন স্টলেন, হ্যাজ বিন বলে দিচ্ছে, এটা প্যাসিভ ভয়েস হয়, সুতরাং অ্যাক্টিভ ভয়েস কী হবে, সামওয়ান হ্যাজ স্টলেন মাই পার্স, সামওয়ান হ্যাজ স্টলেন মাই পার্স। তোমরা এখানে সামওয়ানের জায়গায় দ্যাট কিপ করতে পারো, ওকে, এটা করতে পারো তোমাদের মত অনুযায়ী। নাম্বার 2, দ্য মং সেট ডু নট লুক ডাউন আপন দ্য পুর, ইনডাইরেক্ট স্পিচ, ইম্প্যারেটিভ সেন্টেন্সে দেওয়া হয়েছে, ইম্প্যারেটিভ সেন্টেন্সের, দ্য মঙ্ক অ্যাডভাইসড নট টু লুক ডাউন আপন দ্য পুয়োর, দ্য মঙ্ক অ্যাডভাইসড নট টু লুক ডাউন আপন দ্য পুয়োর। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, কোশ্চেন নাম্বার 3টা ভীষণ ইন্টারেস্টিং গ্রামার দিয়েছে, খুব সুন্দর গ্রামার দেওয়া হয়েছে, হেল ব্রেক্স মোস্ট অফ দ্য স্লেটস, ইট র্যাটলস অন দ্য রুফ অফ দ্য ক্যাসল। এখানে বলা হয়েছে জয়েন উইথ আইএনজি ফর্ম, অর্থাৎ পার্টিসিপেট দিয়ে যোগ করতে বলা হয়েছে।
বন্ধুরা, আমি যে আনসারটা লিখেছি সেটা হয়তো ঠিক হতে পারে, আমি এখনও কনফিউশন আছে। যদি ভুল হয় তোমরা কিন্তু, তোমরা যদি অন্য কোনো জানো বা আমার যদি ভুল হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, আমি তোমাদের কাছ থেকে শিখে নেবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি অন্য কোনো জানো তো অবশ্যই বলবে আমাকে, আমি তোমাদের কাছ থেকে একদম শিখে নেবো। বন্ধুরা দেখো তো, আমি যেটা লিখেছি হয়তো তোমরা ফলো করতে পারো, দেখো ভুল থাকলে কিন্তু অবশ্যই বলে দিও, আমি তোমাদের কাছে ঠিকঠাক শিখে নিতে চাই। দেখো, ব্রেকিং মোস্ট অফ দ্য স্লেট হেল র্যাটেলস অন দ্য রুফ অফ দ্য ক্যাসেল। বুঝতে পারছি না, পাচ্ছ না? ব্রেকিং মোস্ট অফ দ্য স্লেটস হেল র্যাটেলস অন দ্য রুফ অফ দ্য ক্যাসেলস। আর এটা করতেই তো আমার মনে হচ্ছে প্রায় আধ ঘন্টা সময় লেগেছে। আধ ঘন্টা লাগে না, জোর 15 মিনিট সময় লেগেছে, ভাবতে ভাবতে সময় লেগে গেছে এটা। ওকে, তো তোমরা কিন্তু যদি অন্য জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিচ্ছ। বন্ধুরা, এরপরে আছে ফ্রেজাল ভাব, 1:3 = 3, তিনটা দেওয়া হয়েছে। পড়ছি ফার্স্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, দ্য পেশেন্ট হ্যাজ রিকভার্ড আফটার লং টাইম। রিকভার্ড মানে আরোগ্য লাভ করা। তো এখানে দেখো হ্যাজ রিকভার্ড আছে, মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে, প্রেজেন্ট পারফেক্ট গঠন সাবজেক্ট বসে, ভিতরি বসে, সরি সাবজেক্ট বসে, হ্যাভ অথবা হ্যাজ বসে আর ভিতরি বসে। তাহলে এখানে রিকভারটা ভিতরিতে দিয়ে আছে, তাহলে রিকভারের ইংরেজি কী হবে? আরোগ্য লাভ করা, কাম রাউন্ড হয়। তাহলে এখানে হবে কাম, কেম, কাম, মানে কামই আসছে, কাম রাউন্ড। বুঝতে পারলে না, পারে না। নেক্সট আছে ইউ মাস্ট ওবে, আমি দেখে দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ দেখো, ইউ মাস্ট ওবে মাই অর্ডার, তুমি আমার অর্ডারটা অবশ্যই পালন করো। ওবে মানে কি? মেনে চলা। মেনে চলা মানে কি? ক্যারি আউট। ওবে ভিউয়ান আছে, তা ক্যারি আউটই বসলো। ওবে ভিউয়ান আছে, ক্যারি আউট বসলো। নেক্সট, হি সেভড আ লট অফ মানি ফর দ্য ফিউচার। সেভড মানে কি? জমা করে রাখা। পুট অ্যাসাইড, পুটের তিনটে ফর্মই আগে, তাহলে পুট অ্যাসাইড। ওকে, নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার, কোশ্চেন দাগ, আটের দাগের কোশ্চেন। সেই আনসিন থেকে কোশ্চেন বলেছে, আনসিন থেকে কিন্তু ওয়ার্ড খুঁজে লিখতে বলেছে। এখানে নাম্বার থাকে 8 নম্বর, সলিড নাম্বার। এইটাতে যদি তোমরা 8 নম্বর পেয়ে যাও না, কেউ তোমাদের রাখতে পারবে না। আমি কথা দিচ্ছি, তোমাদেরকে কেউ ধরে রাখতে পারবে না। দেখে নেবে তোমরা। তো প্রথমে ওয়ার্ড আছে ক্যাপচার। ক্যাপচার মানে কি? বন্দি করা অথবা ঘিরে ধরা। আমি লিখেছি সারাউন্ডেড। ওকে, সারাউন্ডেড, ক্যাপচার থেকে সারাউন্ডেড, ক্যাপচার থেকে সারাউন্ডেড। নেক্সট নাম্বার 2, ভিক্টরি। ভিক্টরি থেকে কি? জয়লাভ করা, ট্রায়াম্ফ্যান্ট। ভিক্টরি থেকে জয়লাভ করা, ট্রায়াম্ফ্যান্ট। নেক্সট নাম্বার 3, এসকেপ্ট মানে কি? পালিয়ে যাওয়া, ফ্লেড। ভি2 এতে দিয়েছে ফ্লেড। ওকে, নাম্বার 4, মার্ডার। মার্ডার থেকে অ্যাসাসিনেট। অ্যাসাসিনেট মানে হত্যা করা। সিনেমা, হলিউড সিনেমা আছে অ্যাসাসিনেশন, তো এখানে মার্ডার থেকে হবে অ্যাসাসিনেট মানে হত্যা করা। বন্ধুরা, এরপরে রাইটিংগুলো দেখে নিচ্ছি আমরা। ফার্স্ট আছে নয়ের দিকে রাইটিং, রাইট এ লেটার ইন অ্যাবাউট 100 ওয়ার্ডস টু এ ফ্রেন্ড লিভিং ইন এ ভিলেজ অ্যাবাউট দ্য টাউন ইউ লিভ ইন। ইউ মে ইউজ দ্য ফরেন হিন্টস। ওকে, তো দেখো এখানে রাইটিং লেটারটা বলা আছে, একটা লেটার লিখতে বলা হয়েছে। তুমি যে ধরো, আমি বাস করি শহরে, আমার বন্ধু বাস করে গ্রামে। এবার এই শহরের জীবন কেমন হয় সেই সম্পর্কে আমার বন্ধুকে একটা চিঠি লিখতে বলেছে। এটা ভীষণ ইজি কাজ, তোমরা করে করতে পারবে। এটা হোমওয়ার্ক দিয়ে দিলাম তোমাদেরকে, তোমরা অবশ্যই করে দেখাবে। ওকে, নেক্সট, এই 10-এর দাগের রাইটিংটা না সত্যি এত সুন্দর রাইটিং দিয়েছে, এটা যদি লিখতাম আমি, এটা আমি লিখবো পরে, লিখবো একদিন পরে লিখবো। ওকে, এটা তোমাদের হোমওয়ার্ক দিলাম, তোমাদেরকে গল্পটা বলে দিচ্ছি। একটা স্টোরি লিখতে বলেছে, স্টোরিটার টাইটেল দিতে বলে, টাইটেলটা দিতে বলেছে। তো দেখো, দুজন মানুষ যারা তিব্বতে বাস করে, একজন হচ্ছে যোগী মানে আর কি সাধু সন্ত টাইপের লোক একজন, আর একজন শিক্ষক। এই দুজনেই ভগবানের মানে খোঁজ করতে শুরু করলো। ভগবানের খোঁজের জন্য তারা দুজনে তীর্থক্ষেত্রে গেল। যে যোগী, সে বিভিন্ন রকম পবিত্র পবিত্র জায়গায় ঘুরতে শুরু করলো, মানে বিভিন্ন রকম তীর্থস্থান ঘুরতে শুরু করলো। আর যে শিক্ষক, তিনি একটা ছোট্ট হসপিটাল গড়ে তুললেন। ওকে, এবং হসপিটাল গড়ে তুললেন। আর যে যোগী, সে গুহাতে বাস করতে শুরু করলো, এবং ভগবানের জন্য তিনি তার আত্মনিয়োগ করলেন, মানে ভগবানের চিন্তায় তিনি নিজেকে একদম নিমগ্ন করে দিলেন, একদম গৌতম বুদ্ধের মতো কেস। ওকে, তারপরে এই যে যোগী, সে স্বার্থপরভাবে ভগবানের কবে দেখা পাবে, ভগবানের কবে পাওয়া যাবে দেখা, সেই সম্পর্কে তিনি স্বার্থসিদ্ধই মগ্ন হলেন। আর যে টিচার, তিনি একটা ছোট্ট হসপিটাল গড়ে তুললেন, এবং হসপিটালে গরিবদের, সেখানে গরিব এবং অসুস্থদের সেবা শুশ্রূষা করতে শুরু করলেন। ওকে, এই হচ্ছে রাইটিংটা থিমটা দিয়ে দিলাম গল্পটা, তোমরা এর উপরে লিখতে পারো। বন্ধুরা, যার লেখাটা সুন্দর হবে আমি কথা দিচ্ছি তার লেখাটাই আমি পাবলিশ করে দেবো। ওকে বন্ধুরা, 11-এর দাগের রাইটিং আছে, একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। আর গুড সিটিজেনের ওপর একটা রাইটিং লিখতে বলা হয়েছে, একজন সুন্দর বা একজন ভালো নাগরিকের উপর একটা রাইটিং লিখতে বলা হয়েছে 10 নম্বরে। এটা আমি লিখে রেখেছি, তোমরা দেখে নাও। আর আমি চাই তোমরা প্রত্যেকটা রাইটিং নিজের ভাষায় দেখতে চাই, তোমাদের মধ্যে কী আছে সেই ক্রিয়েটিভিটিটাকে আমি তোমাদের থেকে বার করতে চাই, নিজেদের ভাষা প্রকাশটাকে আমি দেখতে চাই। তো বন্ধুরা, তোমরা অবশ্যই লিখে দেখাবে, লিখে যেটা লিখছো সেটা সুন্দর করে একটা সাদা পেজেতে বা বাংলা পেজেতে লিখবে। লেখার ওই পেজটার মাথাতে প্রথম তোমার নাম লিখবে, ফার্স্ট কী হলো, তোমার নাম লিখবে। তারপর লিখবে তোমার গ্রাম বা শহর, তুমি কোথায় থাকো। তারপরে লিখবে তোমার স্কুলের নাম, তারপরে লিখবে তোমার রোল নাম্বার, এবং ক্লাস 10 অবশ্যই লিখবে। আর যারটা ভালো হবে আমি কথা দিচ্ছি তারটা পাবলিশ করবই, প্রমিস।
তোমরা শুধু পেজে লিখেও নিজের সমস্ত রকম বায়োডাটা, মানে ওই সামান্য যে কটা বললাম সেই কটা দিয়ে নিজে লিখে দেখাও, দেখবে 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 আমি তোমাদেরটা পাবলিশ করে দেবো। ওকে, তো আপাতত আমি যেটা লিখেছি সেটা দেখে নাও তোমরা। বন্ধুরা দেখো, আ গুড সিটিজেন ইজ অ্যান অ্যাসেট অফ আ কান্ট্রি। টু বি আ গুড সিটিজেন আ ম্যান মাস্ট হ্যাভ সাম গুড অ্যান্ড স্পেশাল কোয়ালিটিজ। আ গুড সিটিজেন মাস্ট হ্যাভ ইন্টারেস্ট ইন রিসিভিং প্রপার এডুকেশন। ইট ইজ এ মাস্ট অ্যাজ ইট মেক্স হিম ওয়েল অ্যাওয়ার্ড অফ হিজ ডিউটিজ অ্যান্ড রেসপন্সিবিলিটিজ। ইন এভরি সোসাইটি দেয়ার আর সার্টেন রুলস অ্যান্ড রেগুলেশন। দিজ আর এসেন্সিয়াল টু এনশিওর পিস অ্যান্ড হারমোনি ইন এ কমিউনিটি। আ গুড সিটিজেন অ্যাবাইডস বাই অল দিজ লজ অ্যান্ড ট্রাইজ টু এনশিওর পিস অ্যান্ড হ্যাপিনেস ইন দ্য সোসাইটি। A good citizen must be a good man. He should develop moral and mental disposition. He should be committed to his own duties and responsibilities. Good and friendly contact with good people characterizes him. Truthfulness, smartness, honesty, and reliability are the distinctive ornament of his personality. He must not do anything subversive of the state. Actually, a good citizen is an idol whose activities, thoughts, and updated knowledge lead him, his society, and his country to the way of prosperity, to the way to prosperity and happiness. তো বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, তোমাদের জীবনের টার্গেট কিন্তু তোমরা ভুলে যাও না, 100 out of 100। তো বন্ধুরা, এখানেই শেষ করলাম ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, থ্যাংক ইউ, জয় হিন্দ, বন্দে মাতরম।